তোমার সাথে কথা বলার তৃষ্ণা ফুরিয়ে গেছে, হুটহাট আর বুক ভারী হয়ে আসে না। তোমার কণ্ঠ এখন আর কানে বাজে না। বালিশের সাথে মাথা লাগিয়ে এপিট ওপিট করতে করতে রাত পার হয়ে যাওয়ার দিনগুলো ফুরিয়ে গেছে। তোমার পুরনো মেসেজগুলো পড়ে এখন আর বুকটা ভারী ভারী লাগে না। তোমার সাথে বৃদ্ধ হওয়ার যে স্বপ্ন দেখতাম, সেই স্বপ্নটা ভুলেই গেছি প্রায়। হঠাৎ যদি তোমাকে মনে পড়ে যায়, সাথে এটাও মনে পড়ে যায় এখন তুমি অন্য কারো। ডায়েরির ভাঁজে তোমার লুকিয়ে রাখা গোলাপটা শুকিয়ে ধুলো পড়ে গেছে। এখন আর কোনো পুরনো অ্যালবামে গিয়ে তোমার ছবি দেখে ঘন্টার পর ঘন্টা পার করে দেই না। মোবাইলটা হাতে নেই, তোমার আইডিতে উকি মারতাম, সেই উকি মারার অভ্যাসটাও ভুলে গেছি। উকি মারার অভ্যাসটাও বদলে গেছে। বন্ধু মহলেও তোমার নাম নিয়ে আর কিচ্ছু বলা হয় না। এখন আর কোনো কিছুতেই যায় আসে না। শুধু এটা জানি, তোমার কথা মনে পড়লে আমার অস্বস্তি লাগে। কেন লাগে তাও জানি না, আমার অনেক কষ্ট লাগে। তোমাকে আর কখনোই মায়াবতী বলে ডাকা হবে না, এটাই তোমাকে নিয়ে শেষ ভাবনা, শেষ কথা। যতই কষ্ট হোক আর কখনোই তোমাকে নিয়ে কিচ্ছু ভাববো না, কিচ্ছু বলবো না। তুমি সুনিশ্চিত থাকো, আমার দ্বারা তোমার ফোনে কখনো মেসেজ কল কোনো নোটিফিকেশনে যাবে না। তোমার নাম্বার আইডি সবকিছু কেটে দিয়েছে। আমি চাই তুমি যার কাছে থাকো, যেভাবে থাকো, ভালো থাকো। আমি তোমাকে যেই ভালোবাসাটা বাসতে পারি নাই, ওই ভালোবাসাটা কেউ এসে পূরণ করে দেয়। আর কখনোই তোমাকে মায়াবতী বলা ডাকা হবে না। কথা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, আমি জানি আর কখনো তুমি ফিরে আসবে না, ফিরে আসার অপেক্ষাও করব না। তবে ভালোবাসি, কিন্তু ফিরে পেতে চাই না, কারণ আমি তোমার যোগ্য না। তোমাকে কখনোই হারাতে চাই না। অনেক চেষ্টা করেছি তোমাকে ধরে রাখার জন্য, কিন্তু আমি ব্যর্থ। আমার দ্বারা তোমার ফোনে কখনোই আর কোনো নোটিফিকেশন যাবে না। এভাবে আস্তে আস্তে তোমাকে ভুলে যাব, কিন্তু কবে ভুলে যাব জানি না। যদি খুব বেশি মনে পড়ে, ভেবে নিও আমি মরে গেছি। এটাই তোমাকে নিয়ে শেষ কথা, শেষ ভাবনা। بعت المكث فيها بالذهب